হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি হলাম অর্পিতা। তোমাদের সামনে আরেকটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কি চ্যালেঞ্জ হবে তোমরা তো বুঝতেই পারছো। আমাকে একজন ভিউয়ার্স অনেক দিন আগে রিকোয়েস্ট করেছিল এই ভিডিওর ওপরে যে তুমি তো বোর্ডস চ্যালেঞ্জ করেছো, ওটা তো কোল্ড ড্রিঙ্কস খেয়ে করেছিলে, তুমি প্লেন ওয়াটার দিয়ে বোর্ডস চ্যালেঞ্জ করো। তা ওটাই আজকে আমি তার রিকোয়েস্টটা রাখতে রিকোয়েস্টেড ভিডিও নিয়ে এসেছি, চ্যালেঞ্জ ভিডিও হবে। তা দেখো, এই জন্য আমি প্লেন ওয়াটার নিয়েছি, প্লেন জল, আর কিছুই নেইনি। তো ঠিক আছে, বেশি কথা না বলে আমি তাহলে শুরু করে দিই। দেখো, এরকম একটা কাপ নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা? দাঁড়াও, দেখো নিয়ে নিয়েছি। দেখো, প্লেন জল। আরেক বোতল জল নিয়ে নিলাম।
আমি খেতে পাচ্ছি না জল, আমার পেট পুরো ফুল হয়ে গেছে আর আমি পারছি না। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টসে অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।